हेलो स्टूडेंट्स एजुकेटेड तपन आपण मानक स्वागत पिलाने आज आम डिस्कसन करवा 20 जीके एवं जीएस क्वेश्चन जहाँकि आपण मानकर आगामी जो सब कॉम्पिटेटिव एग्जाम अच्छी जमी ओडिशा पुलिस कनेस्टेबल एग्जाम हो कि ओ एस एस सी एग्जाम ओ ट्रिपल एस सी एग्जाम हो जो सब कॉम्पिटेटिव एग्जाम हो आप बहुत इंपोर्टेंट हे ठीक अच्छे देखो ए बेसिकली जीके जीएस पॉलिटी क्वेश्चन आप रही ठीक अच्छे क्वेश्चन सांगे आपसर देते एवं केते मार्क सिक्योर कले मत कमेंट सेक्शन जनइबे और वीडियो पसंद आसे लाइक शेयर करने भूलिबे ना और चैनल को सब्सक्राइब करथियो ताकि सब प्रकार अपडेट आपको मिल पार तेज चलो डेरी नक आम वीडियो स्टार्ट करवा देखो प्रथम क्वेश्चन कौन अच्छी व्हाट इज द नेम ऑफ नेशनल कैलेंडर ऑफ इंडिया देखो आमर नेशनल कैलेंडर ऑफ इंडिया नाम कौन देखो सठिक उत्तर आपर दुई सेकेंड टाइम दूसरी सठिक उत्तर आपर साका कैलेंडर ठीक अच्छे साका एरा हम आपण मैंने सठिक उत्तर तापर देखा नेक्स्ट क्वेश्चन व्हेन वाज नेशनल कैलेंडर एडॉप्टेड देखो नेशनल कैलेंडर केबे एडॉप्ट करा जाय थिला देखो चारोटी ऑप्शन अच्छी सठिक उत्तर हम आपण मानकर 1957 22 मार्च ठीक अच्छे 22 मार्च 1957 हम सठिक उत्तर जहाँकि कैलेंडर नेशनल कैलेंडर एडॉप्ट करा जाय थिला तापर देखा नेक्स्ट क्वेश्चन एडिशनल इनफर्मेसन मुझे आप नोट करके रखिए ताकि एग्जाम समय पढ़ी पारे देखो व्हिच स्टेट फास्ट एडॉप्टेड द पंचायतराज देखो कौन राज्य प्रथम पंचायतराज एडॉप्ट करथिला ठीक अच्छे देखो फास्ट कथा पंचायतराज हूँ आपर पंचायतराज के नंबर आमेंडमेंट लिखाई देखो 73rd आमेंडमेंट पंचायतराज विषय लिखा जाए ठीक अच्छे देखो क्वेश्चन अनुसार आम उत्तर कौन हम कौ स्टेट देखो सठिक उत्तर हे राजस्थान ठीक अच्छे राजस्थान हम सठिक उत्तर देखो एडिशनल इनफर्मेसन आपची देखो राजस्थान प्रथम नागौर डिस्ट्रिक्ट ठीक अच्छे नागौर डिस्ट्रिक्ट फास्ट आपण मान पंचायतराज एडॉप्ट होता ठीक अच्छे आ देखो केते मसीह 1959 मसीह 1959 मसीह अक्टूबर 2 तारीख में एडॉप्ट कर आगे देखो राजस्थान हूँ सब बड़ स्टेट आम इंडिया रो लार्जेस्ट स्टेट इन इंडिया हूँ राजस्थान ठीक अच्छे एरिया वाइज जदि पॉपुलेशन वाइज कहमी तेल उत्तर प्रदेश हम लार्जेस्ट स्टेट अकॉर्डिंग टू पॉपुलेशन वाइज ठीक अच्छे तेज जावा नेक्स्ट क्वेश्चन व्हिच आर्टिकल इज रिलेटेड टू एबोल्यूशन ऑफ अनटचेबिलिटी देखो एबोल्यूशन ऑफ अनटचेबिलिटी कौन आर्टिकल सांगे जोड़ित देखो चारोटी ऑप्शन अच्छी सठिक उत्तर हम आपर आर्टिकल 17 हूँ एवोल्यूशन ऑफ अनटचेबिलिटी और आर्टिकल 18 हूँ आपर एवोल्यूशन ऑफ टाइटल ठीक अच्छे एवोल्यूशन ऑफ टाइटल देखो नेक्स्ट क्वेश्चन जीवा माने पांच नंबर क्वेश्चन जीवा हु एमंग द फॉलोइंग कैन रिमूव द गवर्नर ऑफ ए स्टेट फ्रॉम ऑफिस देखो कहार पावर अच्छी जहाँकि गवर्नर ऑफ स्टेट गोटे स्टेट्र गवर्नर को विदा करें ठीक अच्छे देखो चीफ जस्टिस ऑफ इंडिया कि लेजिस्लेटिव असेंबली कि प्राइम मिनिस्टर कि प्रेसिडेंट देखो सठिक उत्तर आपर प्रेसिडेंट प्रेसिडेंट पावर अच्छी जहाँकि आपर गोटे स्टेट्र गवर्नर को रिमूव करें ठीक अच्छे ऑप्शन नंबर डी हम सठिक उत्तर तापर देखा नेक्स्ट क्वेश्चन 74th अमेंडमेंट एक्ट इज रिलेटेड टू देखो 74th अमेंडमेंट एक्ट क्या सांगे जड़ित पंचायतराज हम ना जुडिशियल हम ना स्टेट कमिशन ना म्युनिसिपैलिटी देखो 74 अमेंडमेंट बेसिकली आपर म्युनिसिपैलिटी म्युनिसिपैलिटीज सठिक उत्तर हे 73rd अमेंडमेंट मुझे कौन कहली देखो 73rd अमेंडमेंट मुझे कहली पंचायतराज एवं 74 कौन म्युनिसिपैलिटी ठीक अच्छे म्युनिसिपैलिटी मन रखिए इंपोर्टेंट क्वेश्चन ठीक अच्छे तेज जावा नेक्स्ट क्वेश्चन व्हाट कैन बी मैक्सिमम गैप बिटवीन टू कंजिक्यूटिव सेशन ऑफ पार्लियामेंट देखो संसद में दुईट कंजिक्यूटिव सेशन रो मैक्सिमम गैप केते रहिबा दरकार ठीक अच्छे पांच मास छ मास दुई मास तीन मास देखो सठिक उत्तर आपर छस मैक्सिमम गैप आप छस रहा दरकार बिटवीन टू कंजिक्यूटिव सेशन ऑफ पार्लियामेंट ठीक अच्छे तापर देखा नेक्स्ट क्वेश्चन व्हाट इज द मिनिमम एज रिक्वायर्ड टू कंटेस्ट इन इलेक्शन टू दि लोकसभा देखो लोकसभा आपण मैंने मेम्बर हवाक चाहिए आप मिनिमम एज के हवा दरकार देखो मिनिमम एज आपण मान 25 हवा दरकार देखो 25 एज कह रहा दरकार देखो गोटे हूँ मेम्बर ऑफ लोकसभा आउ गोटे हूँ आपर पीएम प्राइम मिनिस्टर भी आपर मिनिमम एज 25 हवा दरकार देखो 30 कह रहा दरकार राज्यसभा मेम्बर ऑफ राज्यसभा आपर मिनिमम एज 30 हवा दरकार
ঠিক আছে। দেখো পঁয়ত্রিশ কার হওয়া দরকার, পঁয়ত্রিশ হওয়া দরকার আপনার প্রেসিডেন্ট রাষ্ট্রপতি এবং আপনার ভাইস প্রেসিডেন্টর মিনিমম এজ পঁয়ত্রিশ হওয়া দরকার, ঠিক আছে। ডাউট ক্লিয়ার? পঁয়ত্রিশ, তিরিশ এবং পঁচিশ, ডাউট ক্লিয়ার সব। তারপরে যা নেক্সট কোশ্চেন, হোয়াট ইজ দ্য মিনিমম এজ রিকোয়ার্ড টু কন্টেস্ট ইন ইলেকশন টু দ্য লোকসভা, সরি রাজ্যসভা, কইদি রাজ্যসভার মেম্বর হওয়া কেতে মিনিমম এজ দরকার? দেখুন সঠিক উত্তর কোণ কইছিলাম আপনার তিরিশ। দেখুন নেক্সট কোশ্চেন, মানে দশ নম্বর কোশ্চেন, হোয়াট ইজ দ্য ম্যাক্সিমম স্ট্রেংথ অফ দ্য লোয়ার হাউস অফ ইন্ডিয়ান পার্লামেন্ট। দেখুন লোয়ার হাউস মানে কোণ লোকসভা, অপর হাউস মানে রাজ্যসভা। দেখুন ইন্ডিয়ান সংসদরে আপনার লোয়ার হাউসর কেতে জন মেম্বর ম্যাক্সিমম রহা দরকার? দেখুন সঠিক উত্তর হব আপনার এতে পাঁচশহ বাবন, ঠিক আছে, পাঁচশহ বাবন ম্যাক্সিমম রহা দরকার। তারপরে যা নেক্সট কোশ্চেন, হু ওয়াজ দ্য ফার্স্ট ওমেন প্রাইম মিনিষ্টর? দেখুন ফার্স্ট ওমেন প্রাইম মিনিষ্টর ইন দ্য ওয়ার্ল্ড কে? দেখুন সঠিক উত্তর হব অপশন নম্বর বি হব সঠিক উত্তর, যাকি শ্রীমী বাবু বান্ধনিকে হব সঠিক উত্তর, যে কি ফার্স্ট ওমেন প্রাইম মিনিষ্টর অফ দ্য ওয়ার্ল্ড। দেখুন ইয়ে বেসিকালি আপনার উনিশশো ষাঠি মশায় শ্রীলঙ্কার হয়েছে, ঠিক আছে, শ্রীলঙ্কার হয়েছে এবং অপশন নম্বর বি হব সঠিক উত্তর। তারপরে দেখুন নেক্সট কোশ্চেন, হু ওয়াজ দ্য ফার্স্ট ওমেন প্রাইম মিনিষ্টর অফ ইন্ডিয়া? দেখুন এইটা গেল আপনার ফার্স্ট ওমেন প্রাইম মিনিষ্টর ইন দ্য ওয়ার্ল্ড। তারপরে দেখুন ফার্স্ট ওমেন প্রাইম মিনিষ্টর অফ ইন্ডিয়া, আমার ভারতের ফার্স্ট ওমেন প্রাইম মিনিষ্টর কি? দেখুন সঠিক উত্তর কোণ হব আপনার কুহতু, দুই সেকেন্ড টাইম আছে। দেখুন সঠিক উত্তর হব আপনার ইন্দিরা গান্ধী, ঠিক আছে, ইন্দিরা গান্ধী আমার ফার্স্ট ওমেন প্রাইম মিনিষ্টর অফ ইন্ডিয়া, ঠিক আছে। তারপরে দেখা নেক্সট কোশ্চেন, শক্তিস্থল ইজ রিলেটেড টু হোম? দেখুন ফার্স্ট কথা, শক্তিস্থল আমি কাহ সাঙ্গে জড়িত? দেখুন শক্তিস্থল হচ্ছে এক সমাধিস্থল, কাহার সমাধিস্থল? দেখুন শক্তিস্থল হচ্ছে আপনার ইন্দিরা গান্ধীর সমাধিস্থলক আমি শক্তিস্থল বলে কোহাও, ঠিক আছে, অপশন নম্বর ডি হব সঠিক উত্তর। তারপরে দেখা নেক্সট কোশ্চেন, হু ইজ দ্য ফার্স্ট ডেপুটি প্রাইম মিনিষ্টর অফ ইন্ডিয়া? দেখুন ইন্ডিয়ার ফার্স্ট ডেপুটি প্রাইম মিনিষ্টর কি হলে, রাজীব গান্ধী হব কি পণ্ডিত জওয়াহরলাল নেহরু, সুভাষ চন্দ্র বোস কি রাধাকৃষ্ণন? দেখুন ফার্স্ট ডেপুটি প্রাইম মিনিষ্টর বেসিকালি আমার, এর সঠিক উত্তর কুহতু, দেখুন ইয়ার সঠিক উত্তর হব আপনার সর্দার বল্লভভাই পটেল, যা কি আপনার অপশনরে না, ঠিক আছে, সর্দার বল্লভভাই পটেল হব আপনার সঠিক উত্তর, অপশন নম্বর ই হব সঠিক উত্তর, ঠিক আছে, অপশন নম্বর ই রে আপনার রখিদেবে সর্দার বল্লভভাই পটেল হব ফার্স্ট ডেপুটি প্রাইম মিনিষ্টর অফ ইন্ডিয়া, ঠিক আছে, সর্দার বল্লভভাই পটেল। তারপর দেখা নেক্সট কোশ্চেন, দি প্রাইম মিনিষ্টর অফ ইন্ডিয়া ওয়াজ অ্যাপয়েন্টেড বাই? দেখুন প্রাইম মিনিষ্টর আমার ইন্ডিয়ার পিএম কু কি অ্যাপয়েন্টেড করতে? দেখুন সঠিক উত্তর হব আপনার প্রেসিডেন্ট, ঠিক আছে, প্রেসিডেন্ট আমার প্রাইম মিনিষ্টর অ্যাপয়েন্ট করে থাকে, অপশন নম্বর বি হব সঠিক উত্তর। দেখুন প্রেসিডেন্ট হওয়া মিনিমম এজ কেতে দরকার? থার্টি ফাইভ, থার্টি ফাইভ প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট হওয়া মিনিমম থার্টি ফাইভ দরকার। তারপরে দেখা নেক্সট, হু এমং দ্য ফলোয়িং ইজ দ্য চেয়ারম্যান অফ ন্যাশনাল ইন্টিগ্রেশন কাউন্সিল? দেখুন ন্যাশনাল ইন্টিগ্রেশন কাউন্সিলর চেয়ারম্যান কি? দেখুন চিফ জষ্টিস অফ ইন্ডিয়া হব কি প্রেসিডেন্ট হব কি চিফ মিনিষ্টর হব কি প্রাইম মিনিষ্টর হব? দেখুন সঠিক উত্তর হব আপনার প্রাইম মিনিষ্টর, যে কি আপনার ন্যাশনাল ইন্টিগ্রেশন কাউন্সিলর চেয়ারম্যান, ঠিক আছে, অপশন নম্বর ডি হব আপনার সঠিক উত্তর। তারপরে দেখুন নেক্সট কোশ্চেন, ভিডিও পছন্দ আসলে লাইক সেয়ার করা ভুলবে না, ঠিক আছে। দেখুন সতেরো নম্বর কোশ্চেন কোণ আছে, দি পার্লামেন্ট অফ ইন্ডিয়া ইজ কনসিস্টেড অফ? দেখুন আমার পার্লামেন্ট সংসদ কাহা কাহা নিয়ে গঠিত? দেখুন এটা সব জাঁথে বহুত ইজি কোশ্চেন এবং এটা বহুত থর এক্সামে আসিছে। দেখুন সঠিক উত্তর হবে আপনার লোকসভা রাজ্যসভা এবং প্রেসিডেন্ট নিয়ে পার্লামেন্ট গঠিত, ঠিক আছে, লোকসভা রাজ্যসভা এবং প্রেসিডেন্ট নিয়ে পার্লামেন্ট গঠিত, অপশন নম্বর এ হব সঠিক উত্তর। তারপরে দেখুন নেক্সট কোশ্চেন, দি অপর হাউস অফ পার্লামেন্ট ইন ওনে? দেখুন অপর হাউস পার্লামেন্ট, অপর হাউস কোণ কোথায় সমস্ত জাঁথে রাজ্যসভা কোয়া যায় অপর হাউস কু, অপশন নম্বর সি হব সঠিক উত্তর। তারপরে দেখুন নেক্সট কোশ্চেন, দি লোয়ার হাউস অফ পার্লামেন্ট ইজ নোন এজ? দেখুন লোয়ার হাউস কোণ কোয়া যায় লোয়ার হাউস কু লোকসভা কোয়া যায়, অপশন নম্বর ডি হব সঠিক উত্তর। তারপরে দেখুন নেক্সট কোশ্চেন, হু ইজ দ্য লিডর অফ পার্লামেন্ট অফ ইন্ডিয়া? দেখুন আমার পার্লামেন্টর লিডর কাহাকু কইবা আমার ইন্ডিয়ার, ঠিক আছে। দেখুন সঠিক উত্তর হব আপনার প্রাইম মিনিষ্টর, প্রাইম মিনিষ্টরকে আমি লিডর অফ পার্লামেন্ট বলে কইবা, অপশন নম্বর এ হব সঠিক উত্তর, ঠিক আছে। কুড়িটি কোশ্চেন ডিসকশন করি, কুড়ি আপনার কেতে মার্ক সিকিওর কলে মতো কমেন্ট সেকশন জনাইবে এবং চ্যানেলকে সবসক্রাইব করবে, ভিডিওকে লাইক এবং সাংবাদ সেয়ার করবে। আজ এত পুনে দেখা হব নেক্সট ভিডিওরে, জয় হিন্দ।